गुड मर्निंग एंड वेलकाम बैक टू माई चैनल। तो सकाल सकाल उठे तो क्याकर्म शुरू हो गए रोजगार मतन और बाबाओ चले आज के सकाल सकाल बाड़ीत आगे बाड़ी चाहते यार बसिड़ी एस वन तड़ी बैरिए तो कल के एलोवेरा तुले रखार कथा जेहतु आज के पैकट अप्लाई करब बट एलोवेरा तुलते एकदम भूले गेज तुले रखल कारण वो अब उल्टे रखते हैं लैटेक्सा बेर करार्जन कारण वो तो स्किन और हेयर कोटार पक्षे भलो नय तो से हीजे हमें आगे आगे तुले रखल बाकी काज सारब तपर हमें पैकट रेडी करब प्राय साढ़े दसटा बाजते चल लो किन्तु आमार किच्छु होयनी एखोनो एई सेई करते करते एइसबे ब्रेकफास्ट करे उठलाम आर आजके आमि ब्रेकफास्टे बेश किछु खाइनी जस्ट आम खेयेछि आर किच्छु खाइनी आर किछु आमार खेतेओ इच्छा करछे ना एखोन हुड़मुड़िये पैकटा लागाबो तारपर रान्ना करब माने जेटा कालके बोलछिलाम सेई रेसिपिटा करब। नतून चादर फादर पाटब किच्छू पाती समय पाचीना तुणा ये लागिए रान्ना काचाटा ना हे तुण हमारे तालाहुड़ो चलते आज के पैकटा देखते एक सबुज सबुज लगे ना आज के लिए नीम पता दिए जाते खुश्किर प्रब्लेम ना है। कल के बोले तुम्हारे साथ एक रेसिपि शेयर करब तो एन रेडी करब तो हे नारकोल पटल क्योंकि खूब टेस्टी है खेते मैं बाड़ी सबाई तो खेते खूब भलोबाशे अनेक तो जानो रेसिपिटा आर अनेक तो जानो ना तो जरा जानो तारा तो जानो आर जरा जानो ना तारा जो आज के बनाच्छी से भावे एक बार खे देखो गरम भाते दारुण लागबे और खूब सामान्य किछु इनग्रेडियंट्स दिए है बेशी किछु इनग्रेडियंट्स लागे ना किन्तु खूब खूब टेस्टी है स्टार्टर आइटेमे किन्तु तोमरा एटा अवश्य रखते पारो। तो चलो आगे देखे नी जेटा बनाते कि लागछे रेसिपिटा बनाते चले एलाम एखाने आमी निच्छी चारटे काचा लंका और निच्छी प्राय दू टेबिल चामच पोस्त साथे नेब दो टेबिल चामच सदा सर्षे एखाने किन्तु कालो सर्षे यूज कर ले हबे ना सदा सर्षे यूज करते हबे आर साथे नेब कल के जे नारकोलटा कुड़िए रेखेछिलाम सेटा ए समस्त किछु एकसाथे आमी एखन एकदम स्मूथ एकटा पेस्ट करे नेब। कड़ाई आमी दिए दिए सर्षेर तेल आर रिफाइन तेल आमी आज के दुटो तेल मिशिए करछी जदि पुरोटाई सर्षेर तेले करा जाए ताहले किन्तु स्वादटा खूब बेशी भालो आसबे। तेलटा गरम हो गए एबार आमी नून हलुद माखिए रेखेछिलाम पटले ए पटलगुलो खूब भालो करे एकसाथे आमी तेले एबार भेजे नेब। पटलगुलो के आमी उल्टे पाल्टे सब दिके लालचे कलर धरा अब्दि भेजे नेब प्रत्येक पटले जाते हल्का हल्का लालचे कलर धरे जाए और एटाके आलादा आलादा करेओ भाजा जाए किन्तु आमी आज के सबकटाके एकसाथे ही भाजछी जाते आमार समयटा एकटु कम लागे। पटलटाके हाई हिटे ढाका दिए दिए आमी भेजे नेब जाते खूब भालोभावे मजेओ जाए कारण ये भाजार समय किन्तु पटलटाके भालोभावे आमादेर मजिए निते हबे अर्थात नरम करे निते हबे बार बार करे ढाका खुलब नाड़ाचाड़ा करे देव आबार ढाका दिए लाल कलर आसा अब्दि आमरा भेजे नेब। हल्का लालचे भाव किन्तु आमार पटले धुए गेछे एबार आमि जे मिक्सिते पेस्टटा करे रेखेछिलाम सेटा एते सम्पूर्णटा ढेले दिच्छि। एबार सबकिछुके खूब भालो करे मिशिए निच्छि आर एई पर्याये थेके किन्तु गैसटाके एकदम लो फ्लेमे राखते हबे नयतो किन्तु एई नारकोल पोस्त सर्षे सबकिछु धरे जाओयार सम्भावना थाके। एबार आमी एते एड करब चीनी कारण एटा किन्तु एकटु मिष्टि मिष्टि हय ताई जोन्नो चीनिर परिमाणटा किन्तु एकटु बेशी दिते हबे आर एते जोदि नून प्रयोजन हय जोदि मने हय जे एकटु नुनेर दरकार तो आमी एते नून एड करब किन्तु आर किन्तु कोनो रकम हलुद आमी एते एड करब ना कारण एटा एकटु सादाटेई देखते हय। এইবার মিক্সিটা ধুয়ে একটু জল আমি এতে দিয়ে দিচ্ছি
প্রায় 2 কাপ মতন জল আমি এতে দেব, এর চেয়ে বেশি জল কিন্তু এতে আমি দেব না। এবার ঢাকা দিয়ে দিয়ে পটলটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে আমি রান্না করে নেব। আমার নারকল পটলটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এইবার এটা নামানোর আগে আমি এতে কয়েকটা কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দেব, যাতে ভালোভাবে এর মধ্যে কাঁচা লঙ্কার স্মেলটা স্প্রেড হয়। তার সাথে দেব 2 চামচ মতন সর্ষের তেল, অর্থাৎ কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে এটাকে আমি ঢেকে দেব এবং 5 মিনিট পর্যন্ত এই অবস্থাতেই রাখবো, ঢাকা কিন্তু খুলবো না, যাতে একটা সুন্দর গন্ধ আসে এর মধ্যে। 5 মিনিট পর আমি এখন ঢাকাটা খুলে নিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। আমার নারকল পটল কিন্তু একেবারে রেডি, এইবার এটাকে আমি সার্ভ করে দেব। কি যে অপূর্ব একটা গন্ধ আসছে সেটা যখন তোমরা বানাবে তখন নিজেরাই বুঝতে পারবে। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নারকোল এবং সর্ষের তেল মিলেমিশে একটা অদ্ভুত সুন্দর স্মেল আসে। কাঁচা ধোয়া অবশেষে শেষ হলো, আমার পুরো কোমর ধরে গেছে, প্রায় 1 গামলা মতন ছিল, প্রায় একটু খালি। আর মা চাদরটা ভেজাতে বারণ করেছিল আজকে, বাট আমি চাদরটাও ভিজিয়ে দিয়েছি, কারণ ভাবলাম এরপর যদি বৃষ্টি টিষ্টি হয় তখন আবার জামাকাপড় শোকাবে না, খুব ভারী চাদরটা, এই জন্য মা বলেছিলো পরে কাচিস না, আমি কাচবো নয় বাবা খেঁচে দেবে, বাবা তো বাড়ি চলে এসছে। বাট আমি সব একবারে ভিজিয়ে দিয়েছি, নিয়ে কাচলাম, কেচে টেচে এলাম, এখন খুব টায়ার্ড হয়ে গেছি। ও যেটা বলার সেটা হচ্ছে, আমি আজকে যে রেসিপিটা দেখালাম সেটা কিন্তু আমার ঠাম্মার রেসিপি, ঠাম্মার থেকে আমি এই রেসিপিটা শিখেছি। ঠাম্মা যখন রান্নাবান্না করতে পারতো তখন এই রেসিপিটা করতো এবং ভীষণ সুন্দর স্বাদ হতো। আর এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, খুব ভালো লাগে খেতে, একটু মিষ্টি, ঝাল, নোনতা, এরকম স্বাদের হয়। তো স্টার্টার আইটেমের জন্য এটা একদম বেস্ট, ঘরোয়া স্টার্টার আইটেমের জন্য। আর গরম ভাতে সবচাইতে ভালো লাগে খেতে, বিশেষ করে যে কাঁচা লঙ্কাটা লাস্টে আমি দিলাম, ওই কাঁচা লঙ্কাটা গরম ভাতে মেখে খেতে যে কী ভালো লাগে কী আর বলবো। কিন্তু আমি তো ঝাল খেতে পারি না বেশি, তাই জন্য আমি ওটা কখনো খাই না। যদি এরকম হয় যে লঙ্কায় ঝাল কম তাহলে হয়তো আমি কোনো দিনও মেখে খেলেও খেতে পাই। ঠাম্মা হাতে মশলাটা বাটতো আর আমি শুধুমাত্র মিক্সিতে করেছি, কারণ অতটা মশলা বাটা আমার পক্ষে সম্ভব না, একটু মশলা হলে হয়। দাও আমাকে মাছ ভাজা, হয়নি এখনো, দিতে হবে কিন্তু। আরে হোক তবে তো, মা মাছ ভাজবে আর মাছ ভাজা খাওয়ার লোভে দাঁড়িয়ে থাকা আমি একটা বিড়াল। দেবে কিন্তু আমাকে ভালো করে ভাজো, হলো নাকি গরম, ঠিক আছে একটু ওয়েট করা যেতেই পারে। আরেকটা দিচ্ছে, ছোটবেলা থেকেই মা যখন মাছ ভাজতো তখন থেকে স্টিল নাও আমি মাকে এইভাবেই বিরক্ত করতাম, মানে মাছ সবে ছেড়েছে, মাছ দাও মাছ দাও, মাছ ভাজা দাও মাছ ভাজা দাও, আমায় দিতেই হবে এরকম করতাম। ছোটো ছোটো মাছ ভাজা খেতে আমার খুব ভালো লাগে, সেটা মোরলা হোক বা ছোটো ছোটো কুটি মাছ যেটাকে বলে চুনো মাছ সেটা হোক, চিংড়ি হোক। কি গো ঠাম্মা, খেয়ে নাও, খাবে না তুমি? এখন প্রায় 1:45 বেজে গেছে, কিন্তু খিদা পাইনি তোমার? খিদে পাইনি? খিদে পাইনি উমা, সে কি কথা, খেয়ে নাও, বেলা হয়ে গেছে তো। হ্যাঁ খেয়ে নাও। আজ আবার অনেকদিন পরে ঠাম্মার ঘরে এসে বসেছি টিভি দেখতে, কারণ আজকে আগে আগে স্নান হয়ে গেছে, কাঁচা কুচু থাকলেও দেরি হয়নি বেশি, যেহেতু টাইমলি আমি চলে গেছি স্নান করতে, তো ভাবলাম একটু টিভি দেখি এখন বসে। আমি তো দেখলে ওই গানই দেখি আর কিছু দেখি না। এখন আমি ছাদে এলাম জামা কাপড়গুলোকে পাহারা দিতে, কী করবো মানে চাদর তো উড়ে পুরে এদিকে চলে এসেছিল, আবার নিচে গিয়ে মেলে এলাম, বড় হাওয়া চলছে। বৃষ্টি তো হলোই না, তখন ছাদে পাহারা দিতে দিতে আমি দেখলাম যে 1-2 ফোঁটা বৃষ্টি পড়ছে, তাই জন্য সব জামা কাপড় তুলে এনে এখানে আমি মেলে দিয়েছি আর ওই দিকের বারান্দা দিয়ে কিছুটা মেলেছি। এখন দেখছি 1 ফোঁটাও বৃষ্টি হয়নি, সবার ছাদেই রয়েছে জামা কাপড়, খালি আমিই তুলে এনেছি। অ্যাকচুয়ালি আমার হাতে পুড়ে গেছিলো যে জায়গাটা, সেই জায়গাটায় ব্যথা, সেই জন্য আমি কী করেছি
যেই একটু বৃষ্টি পড়েছে আমি ভাবছি যে এত তাড়াতাড়ি আমি তুলতে পারবো না, তো ভিজে যাবে জামা কাপড়গুলো যেটুকু শুকিয়েছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে তুলে নিয়ে চলে এলাম, কিন্তু আর বৃষ্টি হলোই না। এখানে মেলে দিয়েছি, এখন জামা কাপড়গুলো একটু উল্টে দেবো, আশা করছি শুকিয়ে যাবে সন্ধ্যের মধ্যে। সব কিছু শেষে যদি একটা ফাটাফাটি ঘুম হয় তাহলে কিন্তু যে কোনো টায়ার্ডনেস একেবারে বাই বাই হয়ে যায়, তো সেরকমই আমি আজকে একটু টায়ার্ড ছিলাম, কিন্তু দুপুরে আমি এক ঘন্টা একদম সলিড ঘুমিয়েছি, সেই জন্য আমার বেশ ফুরফুরে লাগছে এখন। তো আমার চাটা করা কমপ্লিট, মানে রোজ আমার যে কাজগুলো থাকে বিকেলবেলা সেগুলো মোটামুটি কমপ্লিট, কিন্তু আজকে আমি যেহেতু সমস্ত কেচেছি তো সেহেতু আমাকে এখন পুরো বিছানাটার এই অবস্থা, বিছানাটাকে এখন ঝা চকচকে করে গুছিয়ে ফেলতে হবে। আর তার সাথে আরও একটা কথা বলার, সেটা হচ্ছে আজকে কিন্তু আমাদের একটা ছোটোখাটো গেট টুগেদার আছে। দেড়খানা মাংস মানে নিজে নিজে আগে খেতে শুরু করে দিয়েছে। আজকে কিন্তু আমাদের একটা ছোটোখাটো গেট টুগেদার আছে, সেটা হচ্ছে আমার মামির বাড়িতে অর্থাৎ আমার বড় চাচির বাড়িতে। হঠাৎ করেই ঠিক হয়েছে, সবসময় আমাদের হঠাৎ করেই ঠিক হয়, তো সবটাই দেখতে পাবে। আগের কাজ আগে করি, মা সবসময় বলে আগের কাজ আগে করতে হয়, তো আগের কাজ হচ্ছে বিছানাটাকে পরিষ্কার করা। ওটাকে বিছানাটা পরিষ্কার করে নিই, তারপর আস্তে আস্তে এগোনো যাবে। কমপ্লিট। আজকে না আমি জামা কাপড় কমফোর্টে ভিজিয়েছিলাম, মানে কমফোর্ট যেটা আছে একটা সুন্দর ফ্রেগ্রেন্স আছে ওইটাতে ভিজিয়েছিলাম, মানে ইউজ করে দেখলাম, আজকে ফার্স্টবার ইউজ করলাম যে কীরকম দারুণ সুন্দর গন্ধ, মানে ঘর পুরো মমা করছে এখনও, ভীষণ একটা ফ্রেশ ভাব আসে জামা কাপড়ে ইউজ করলে। আসলে বর্ষার মতন অনেক সময় জামাতে জামা কাপড়গুলো কেমন স্যাঁতস্যাঁতে লাগে, ঠিক ভালো লাগে না, সেই জন্য আমি আজকে ভাবলাম যে নিয়ে আসি কমফোর্ট, তো এনে ইউজ করলাম, বেশ খুব ভালো লাগলো ইউজ করে। আচ্ছা তো এবার রেডি হয়ে নিই। এই যে চলে এসেছি, এখানে মোটামুটি সব যোগার যন্ত্র শুরু হয়ে গেছে। কি করছো? কোথায় খাওয়ার ধরনটা কিন্তু তোমরা একটু দেখে নিতে পারো, অসাধারণ একটা খাওয়ার ধরন, তোমরা চেষ্টা করলে শিখতে পারো। হ্যাঁ মানি বলছে তোমরা চেষ্টা করলে শিখতে পারো, এই ধরনটা একটুখানি ভালো করে শিখিয়ে দাও। বৌমনি অনেকক্ষণ পরে এসেছে এবং আগে থেকে আমাকে বলেছিল যে আমি যদি ভালো করে জামা কাপড় না পরে আসি তাহলে কিন্তু তুই ব্লগ করবি না। অবশেষে এসেছে ভালো করে জামা কাপড় পরে, নয়তো আমাকে মনে হয় পিটিয়ে দিত, আজকে পিটিয়ে দিতে আমাকে একদম একদম সব ভেঙে চুড়ে ফেলবে এরা আজকে। বাট আমাদের হল্লা পার্টিটা আর একটু বড়, একটু ছোট আছে কারণ এখানে তিনজন নেই, একজনের শরীর খারাপ সেই জন্য সে নেই, আরেকজন কর্মসূত্রে বাইরে সেই জন্য নেই, আরেকজনও কর্মসূত্রে বাইরে কিন্তু সে রাত্রের দিকে বাড়ি চলে আসবে, তখন তার সাথে ইন্ট্রোডিউস হবে, তখন আমি বলবো যে তারা কারা। রীতিমতো কমেডি চলছে। এই তোরা কি করছিস? মারপিট করছি। এই যে দুজন মিলে এখন মারপিট করছে, বড়ে মিয়া আর ছোটে মিয়া দুজন মিলে এখন মারপিট করছে, যে যেখানে যার মতন পারছে সেরকম ভাবে নিজেদের কাজকর্ম শুরু করে দিয়েছে, এদের কাজ এরা করছে আর বাইরে রান্নার কাজ চলছে, বড়রা করছে আর আমি সব জায়গায় ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। মা
আগে পরিচয়টা সেরে নি। এই যে রয়েছে লালমণি আর বৌমণি, এখানে রয়েছে মানি। একটু হাই করো, সবাই হাই করো। হ্যালো, আর এইখানে রয়েছে মণি, যে রান্না করাতে ভীষণ ব্যস্ত। হাই বলে দাও। রাধুনি, আমি রাধুনি। আর মা তো রয়েছে, মাকে তো সবাই চেনে। আর আরো একটা কথা বলার, সেটা হচ্ছে আমি কিন্তু আমার বড় জেঠিমাকে মানি বলি, আর মেজো জেঠিমাকে মণি বলি। তো মানি অনেকে মাসিকে বলে, তো সেক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু সেটা নয়। তো সেই জন্য আমি একটুখানি ক্লিয়ার করে দিলাম। কি জ্যাঠামণি, তোমায় তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। তার তোমাকে তখন থেকে খুঁজছি। এই যে মেজো জ্যাঠামণি, যে কিনা এখন মুখে মাস্ক দিয়ে রয়েছে আর একদমই মাস্ক খুলছে না, এবং অনেক ডেকে ডেকে মেজো জেঠামণিকে পাওয়া যাচ্ছে। একটু হাই বলে দাও। হাই। কি বলবে তুমি, কি বলবে বলো? ও তো রেগে গিয়ে কিছু বলবে না। ওকে, ওকে বকা হয়েছে বলে রেগে গেছে, বলছে আমাকে সবাই বকে, আমি কারোর সাথে কথা বলবো না। মণি, আজকের মেনুটা একটু বলে দাও। আজকে আমাদের মেনু লুচি, গরম গরম ফুলকো লুচি, হ্যাঁ, কষা মাংস, আর মিষ্টান্ন। বাহ, অসাধারণ। আর আমাদের সন্ধ্যের টিফিন ছিল গরম গরম কফি, তার সঙ্গে টোস্ট বিস্কুট। বাহ বাহ। আমরা এখন দুজন মিলে বসে গল্প করছি, এই সুযোগটা আমরা খুবই কম পাই। আর যখনই আমরা মানে সুযোগটা পাই, তখনই আমরা একদম লাফিয়ে পড়ি সুযোগটাকে কাজে লাগানোর জন্য। আর মানে বিয়ের পর থেকে এটা অনেক বেশি হতো, কিন্তু পুচকুটা হয়ে যাওয়ার পর বৌমনিয়া সেই সুযোগ আর পায় না, খুবই ব্যস্ত থাকে। তা আজকে অনেকজনেরই এখানে থাকার কথা, আমাদের গ্রুপটা এত ছোট নয়, একজনের আমাদের গল্পের মাঝে ইন্টারাপ্ট হয়েছে, সবাই মিলে এখানে চলে এসেছিলো হল্লা করতে, তাই জন্য আমাদের গল্পের মাঝে বাধা পড়েছে। অবশ্য এখন অন্যভাবে গল্প করতেও পারি না, একদম পারি না। কিছু বলো, লজ্জা পাচ্ছে কিন্তু আমাকে, এরকম লজ্জা পাচ্ছে দেখে কিন্তু মনে হচ্ছে, কিন্তু আমি যখন বলেছি যে আজকে আমাদের সবাই মিলে একসাথে একটা গেট টুগেদার মতন হচ্ছে, তো আমি কিন্তু ব্লগ করবো, মানে আচ্ছা এখন জড়তা কাজ করছে, সেটা তো পরের কথা, কারণ লাজুক লাজুক ব্যাপার, কিন্তু আসলেও কিন্তু এরকম নয়। সকাল থেকে আমাকে পরে খাড়া নিয়ে দৌড়াচ্ছে যে আমি যখন, আমি যদি ভালো করে একটুখানি রেডি না হই কিন্তু ব্লগ করবি না। তো তারপরে উনি এলেন মোটামুটি রেডি হয়ে, তারপরে আমরা ব্লগটা করলাম। তো এখন আর বেশি কথা বলে সময় নষ্ট করছি না, কারণ এখন আমরা গল্প করবো। তুমি একটু কিছু বলো, এই যে তুমি আমাদের সোনামণি শাহিন শাহ বেশ সাইকেল টাইকেল নিয়ে কলকাতায় চলে যাচ্ছো, কিছু একটু বলো এটা নিয়ে। তোমার সাইকেল চালিয়ে যেতে কেমন লাগে বলো? আর কিছু বলার নেই, খুব ভালো লাগে। এখন একটু দাদামণি বৌমণির ঘরে এসে বসলাম, কারণ বৌমণি পিন্টুকে খাওয়াতে নিয়ে এসছে, তাই জন্য এখানে বসে দুজন মিলে একটু গল্প করছি। এবারে যাবো ওখানে, বেশ লুচি চুচি বেলা ঠেলা হবে। আমার আবার লুচি বেলতে খুব ভালো লাগে, তাই জন্য বলেছি আমরা গিয়ে লুচি বেলবো। এখন একটু বসে আছি, ঘরটা পরিষ্কার করছে, তারপর যাবো, দাদামণি আসবে, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এই চলছে। অবশেষে এসেছেন আমাদের আমাদের দাদামণি, তাও রাত 11:05 বাজে এখন। আমাকে কি বলে ডাকিস বলে দে। ঢেঙা, কত জোরে খিদে পেয়েছে আমার, খুব জোরে খিদে পায়নি। 15.5 খানা লুচি খাবো আর 1.5 খানা মাংস খাবো। 1.5 খানা মাংস মানে মুরগি? হ্যাঁ, 1.5 খানা মুরগি, 1.5 খানা একদম। আমাদের কিন্তু মানে গন্ধেও আরো খিদেটা পেয়ে গেছে। অর্ধ ভোজন, তাহলেই তোমরা খাবে না।
খেতে বসে পড়েছি এবার এক লাস্ট আমরা খাচ্ছি তুই একা খা চিকেন লেগ পিস এন্ড গরম গরম লুচি শাবাশ নিজে নিজে আগে খেতে শুরু করে দিয়েছে আমি আর বৌমনি এখনো বসে রয়েছি কে আমার ইয়াম্মি ইয়াম্মি কত কিছু বলি এদিকে অপেক্ষাটা আমরাই করলাম এদিকে কিন্তু আমরাই ওর জন্য ওয়েট করেছিলাম এক্স্যাক্টলি কিন্তু এসেই ও ঝাঁপিয়ে পড়েছে অল্পেতে স্বাদ মেটে না এর স্বাদের ভাগ হবে না অসাধারণ তারপর বললে আমাকে আমাদের রাধুনি খুব সুন্দর মাংস রেঁধেছেন দারুণ হয়েছে সবাই বলেছে খাওয়া দাওয়া কমপ্লিট আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি কারণ আজকে আর শক্তি নেই মানে ব্লগটা কন্টিনিউ করা অনেক রাতও হয়ে গেছে আমি বোধহয় এই লাইফে ফার্স্ট এত রাতে ব্লগ শেষ করছি তো চলো আজকের মতন গুড নাইট ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্টে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো Good night. Stay tuned with me.